তার জন্যই হচ্ছে বন্ধুরা ফিরে এলাম আরেকটি ব্লগে। তো বন্ধুরা এখন আমরা রান্না করছি, আজ রান্না করছি মাংস, না বিরিয়ানি করছি। এটা দিয়ে বিরিয়ানি হবে আর এটা হচ্ছে ভাজিয়ে দেখাও, ঘুরে ঘুরে দেখাও। আর এখানে এই যে হচ্ছে মাংস রেখে দেওয়ার জন্য রেখেছি পলি কাগজে। আর এখানে রয়েছে এই যে মশলা, আর এটা হচ্ছে অন্বেষার চিকেন ফ্রাই হবে, হ্যাঁ তার জন্য, তাই না? চিকেন ফ্রাই তো হ্যাঁ, কে জানে বাবা, এত সব তো বুঝি না। আর দেখাও এই সব কিছু যে এখানে, এই যে এখানে সব কিছু বুঝিয়ে না। আর অন্বেষার বাবা কি করছে দেখাও, আমার গায়ে ওনা নেই, ওকে দেখো। আমি এই যে এটা কি, এইটা বলা যাবে না, এটা অন্বেষার বাবা আছে চিকেন ফ্রাইয়ের জন্য একটা টোস্ট, ওটাই হচ্ছে গুঁড়ো করছে, গুঁড়ো করা হয়ে গেছে, এতক্ষণ ওটাই করলো তো হয়ে গেছে। আর এটা হচ্ছে এটাও ভাজি হবে, এই মাংসটাও না ভাজি হবে, তবে একটু ধুতে হবে, এইমাত্র কাটলাম, ধুয়ে নিতে হবে, এখনো ধোয়া হয়নি, ধুয়ে তবে এটা হচ্ছে ভাজির জন্য মুচমুচা করে ভাজি করবো কড়া করে লাল করে। আর এটা হচ্ছে বিরিয়ানির জন্য আলাদা করে মেখে রাখছি, একটু অন্যরকমভাবে রান্নাটা করবো আজ তার জন্য। তো চলো বন্ধুরা, চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি একটা ব্যাটার তৈরি করব, ডিম আর অল্প একটু ময়দা দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি এই যে মুরগির মশলা, হ্যাঁ আর অন্য কোনো মশলা নেই। তো মুরগির মশলাটা খারাপ না, ভালোই, তো এখানে আমি মুরগির মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর তার আগে আমি এখানে লবণ দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে চিকেনগুলো না এরকম, এই যে এরকম করছি, থেতলিয়েছি আর কি। তো এটা থেতলে ভালো করে জল চিপড়ে নিয়েছি, শুকনো আর কি এটা। এর ভিতরে আমি একটু জলও দিয়ে দিচ্ছি, অল্প করে ময়দা দিয়েছি তো তার কারণে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে ব্যাটারটা ভালো হবে। এই তো হয়ে যাচ্ছে। চিকেন ফ্রাই করার জন্য বন্ধুরা এখানে তেল দিয়ে দিচ্ছি, ভাজা তেল, এতে ভাজি পুরি হয়েছে, তো এই তেলটাই পুরোটাই দিয়ে দিচ্ছি। ওয়াও, ইয়াম্মি হয়েছে তাই না? ধরতে পারো? দেখি তো, আস্তে গরম, ভালো? সবাই বলো দেখি, ভালো? এই তো এবার নিচ্ছে অনেশের বাবা, কে বলো কেমন হয়েছে? ও বলো, খাও না, তুমি নাও, আমি একটু ভেঙে খাবো। এই যে ভিতরটা এরকমই আছে, ভালো, হ্যাঁ দারুণ খেতে। রান্না হয়ে গেছে বন্ধুরা, পুরো রান্নাটা শেয়ার করতে পারলাম না কারণ আমার ভিডিও জমা আছে, তাই ভিডিও ভালো হচ্ছে না, বারবার কেটে যাচ্ছে, অনেকগুলো ভিডিও জমা করে আছে তার জন্য পেন্ডিং। তো এখানে আমার রান্না করা হয়ে গেছে। এই তো মাংসটা আলাদা করেছি কারণ অন্বেষার বাবা মানে এই শুকনো বিরিয়ানি খেতে ভালোবাসে না, তার জন্যই হচ্ছে মাংসটা আলাদা করে রান্না করেছি, বিরিয়ানির জন্য ভালো লাগবে। আর এখানে বিরিয়ানি, এটা বিরিয়ানি মশলা দিয়ে মানে বিরিয়ানি যেভাবে রান্না করে সেভাবেই রান্না করেছি। আর এখানে হচ্ছে সেই মাংস ভাজা, সহজ কথায় বাংলা ভাষায় আর কি, এটা মাংস ভাজা। আর চিকেন ফ্রাইটা খাওয়া হয়ে গেছে, মানে মাংস ভাজাটা খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে মিষ্টি, এখানে স্যালাড। এবার পরিবেশনের পালা, পরিবেশন করবো আর খাবো, অনেকটা রাত হয়ে গেছে। এখানে খাদক মশাইরা সব বসে আছে, ওখানে বসে বসে মিটমিট করে আসছে। আর ওখানে চলছে টিভি, এখন হচ্ছে কি অনুরাগের ছ। তো চলো আগে আমরা খাবারের ছ পাই। বসে খাচ্ছি, আমার টেবিলে জায়গা হচ্ছে না, তো এটা হচ্ছে শুক্রবার রাতের ডিনার। হ্যাঁ রাতের ডিনারে রয়েছে বিরিয়ানি, আরও দেখালাম তো কি কি অনেক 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 খাবার। তো খাবারটা সত্যি দারুণ হয়েছে। তো আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন সবাই। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব